খানা সুন্দরা শিরোমণি ঠিকে কমলা যার রাণী ডম্বরু ধর যাকু সেবা ডরে খটন্তি সর্বদেবা ধমজে কলা রায় কংস ঢালে অসুর গলা নাশ অনন্ত নামে অন্ত নাহি অন অক্ষরে যার দেহি অথ ত্রয়োদশাধ্যায় শ্রীসূত উবাচ সুত কহন্তি তো সমনে শুণ সকল মুনিগণে বিদুর তীর্থ যাত্রাশ্রমে মিলিলে মৈত্রেয় আশ্রমে কেতে হে দিন তহি রহি আত্মার তত্ত্ব জ্ঞান বহি হস্তিনা নগর বিশ্বাসে মিলিলে ধ্রুত রাষ্ট্র পাশে জানিবা পাই তার গতি স্বভাবে সাধু ধীরমতি বিদুর দেখি ধর্মসুত বন্ধু আগমে কৃতকৃত্য সঙ্গতে ঘেনি চারি ভাই পূজিলে আসনে বসাই দুর্দক্ষ ধ্রুত রাষ্ট্রসুত সঙ্গতে ঘেনি পুরোহিত গান্ধারী দ্রৌপদী সমেতে সুভদ্রা উত্তরা সহিতে আগরে গমুছন্তি কুন্তি অন্য সোদর বন্ধু জ্ঞান্তি পণ্ডুর যেতে বন্ধু জনে মিলিলে হর সবদনে প্রাণকু পাই পিণ্ড জেহ্নে পুণি উঠই দিব্য জ্ঞানে সকলে মিলি তার পাশে মিলিলে যে যাহা বিশ্বাসে অনাই বিদুর বদন আনন্দে অশ্রু জলপূর্ণ সকলে পূজা বিধি করি রাজন কর করে ধরি বিদুর বসাই আসনে পাশে সুভদ্রা বন্ধু জনে তার বদন রাজা চাহি আনন্দে ঘেনি চারি ভাই উচ্চে প্রচারি প্রশ্ন বাণী কান্দিলে সর্বলোক শুনি যুধিষ্ঠির উবাচ হেতা তো কহু তো অগ্রতে আম্ভ কুশল তোর চিত্তে স্মরণ করি তীর্থ ভ্রমে বন গহনে বহু শ্রমে তুম্ভ চরণে আশ্রে করি সকল কষ্ট হি পাশরি বিপদ দুঃখ যেতে সহি বনে বঞ্চিলু পাঞ্চ ভাই মাতা সহিতে যত ঘরে অগ্নিদহন মহাঘরে বিষ ভক্ষণ আদি যেতে তু আগে কহিবি মুকেতে অনেক পাপর প্রমাদু বঞ্চিলু তুম্ভর প্রসাদু তু আম্ভ দেহ দূর করি ভ্রমণ কলু বসুন্ধরী উদাসী পৃথিবী লক্ষণে একান্তে বুলু বনে বনে কিপরি গ্রাম যাত্রা করি এ পথ শ্রম কুসংঘরি ভ্রমিলু অবনি মণ্ডলে তীর্থ আশ্রম পুণ্য ফলে তোহর প্রায় সাধু যেতে প্রবেশ হই সর্বতীর্থে ভ্রমি করন্তি পুণ্যসার যাহা করন্তে চক্রধর তোর স্বভাবে পুণ্য দেহ প্রশ্ন পচারু তাত কহ যাদব সঙ্গে বনমাড়ি সুখে কি ছন্তি কুশস্থলী তাহার ভলে ভল মোর যে হরি শরণ সোদর সুখে অছন্তি কি যাদবে ভূতাত পচারু প্রস্তাবে এমন্তে রাজা বাক্য শুনি বিদুর মনে মনে গুণি সুহৃদ প্রায় ভয় কলা যাদব ক্ষয়ন কহিলা বিচারে কহিবি মু যেবে জীবন ছাড়িবে পাণ্ডবে কেমন্তে দেখিবি মু তাহা এতে বিচারি কলা মায়া ন কহে যদু বংশ নাশ নির্ঘাতে ছাড়িলা নিঃশ্বাস ঊর্ধ্ব বদনে সে বিদুর কপটে কহই মধুর সর্বকুশল তো প্রসাদে কৃষ্ণ অছন্তি অপ্রমাদে এমন্তে রাজা আগে কহি কেতে হে দিন পুরে রহি নিত্য আনন্দে ধর্ম রাজা বিদুর স্নেহে করি পূজা রাত্র দিবস তার সঙ্গে ধর্মনন্দন মন রঙ্গে অশেষ তীর্থঙ্ক মহিমা কিবা কহিবা গুণ সীমা সর্ব কহিলা তো সমনে এবে হো শুণ বিপ্রজনে আজন্ম তহু সাপ পাই বিদুর শূদ্রে জাত হই সতে বরস শূদ্র দেহে বঞ্চিলা বিষ্ণু মায়া মোহে এ যে পাণ্ডব পাঞ্চ ভাই রিপু সংহারী রাজা হই
পুত্র পৌত্র জন দেখি নির্মল দুর্গম উপেখি গৃহকরণে চিত্ত জড়ি বিষ্ণুর মায়া মোহে পড়ি রাজ্য করন্তি ধর্ম সুতে মিলিলা কাল বিপরীতে কেহি ন জানে গতি তার স্বভাবে অব্যক্ত ঈশ্বর ধূম পুরিলা দশ দিশে বিদুর দেখি মহাত্রাসে বসিলা ধ্রুত রাষ্ট্র তুলে আশ্বাসী কহে মন ভোলে এভ্রাত শুণ ম উত্তর কাল মিলিলা ভয়ঙ্কর ইহার প্রতিকার নাহি অব্যক্ত রূপ নদী সই দ্বাপর যুগ নষ্ট গলা একলি কাল প্রকাশিলা আম্ভর প্রাণ এ হরিব ইহাকু কেবা নিবারিব ধন সম্পদ মহিতলে সংহার করিব এ বলে দেবদানব মহাবল বৃদ্ধ প্রতাপী যুবাকাল যাহার দর্শন মাত্রে কদলী জেহ্নে ঘোর বাতে ভয়ে কম্পন্তি থর হর কাতরে নেত্রু বহে নীর অনিত্য এ মনুষ্য দেহি সার এহার কিছি নাহি এ দেহে বিমুক্ত বন্ধন তাহাঙ্কু কহি মহাজন দেখ তোহর কর্ম ফলে নাশ পুত্র ভ্রাতা সকলে দয়া তাহার দূরে গলা মরণ নিকট হইলা অতি দুঃখিত বৃদ্ধ দেহে তোর নিবাস পরগৃহে দিশন্তি দন্ত তো অধর কর্ণে ন শুভ ইবধির অন্তরে অগ্নি মন্দ হই অন্ন ভোজন নরুচই কে তাকু রখিব আয়তে প্রাণী জীবিত আত্মাগতে এ যে ভীমর গদাঘাতে সমরে মলে তোর সুতে তোর অর্জিত পিণ্ড আশা স্বানর প্রায় তো ভরসা কুমন্ত্রী জন তুলে ভাড়ি তোর কুমরে কলে কলি পণ্ডুর পাঞ্চ পুত্র মারি সুখে ভুঞ্জিবা রাজ্য শিরে দুষ্টঙ্ক তুলে বিচারিলে ভীমকু বিষ লড়ু দেলে সে ভীম কেবে হেন মলা তাহাকু গোবিন্দ রখিলা যৌর ঘরে অগ্নি দেলে সে বেড়ে পাণ্ডবে রখিলে পুণি কপট পাশা করি ধন সম্পদ অপহরি দ্রৌপদী কেশ ধরি বলে দুষ্টঙ্ক তুলে বিচারিলে বিবস্ত্র কলে সভা তলে গোবিন্দ কোটি বস্ত্র দেলে এ আদি যেতে কর্ম কলে তু তাহা জানি অছু ভলে সে কি তাহাঙ্ক চিত্তু জীব মনুষ্য জন্মর স্বভাব তাহাঙ্কু তহু পিণ্ড খাই সেবক প্রায় দ্বারে যাই তোর বয়স আহু নাহি অতি পতিত দুষ্ট হই দিনকু দিন তন ক্ষীণ যে সনে পুরুণা বসন এ দেহ বিমুক্ত যে মন সে প্রাণী বিমুক্তি বন্ধন অনিত্য নর কলে বর ভিতরে কিছি নাহি সার এহা বিচারি যোগ বলে হরিঙ্ক ভক্ত সঙ্গ মেলে নির্মল হই বনাশ্রম সে প্রাণী হরস উত্তম তু বুদ্ধ জনঙ্ক উত্তম এবে তু ছাড় মতি ভ্রম উত্তম পথে চল বেগে পত্নী সমেত ঘেনি সঙ্গে সেহি যে দাসী পণে বনে তোতে সেবিব অনুক্ষণে দেখ এ কাল ভয়ঙ্কর সত্য হরিব প্রাণীঙ্কর এমন্ত বিদুরর বাণী গন্ধারি ধ্রুত রাষ্ট্র শুণি তৎক্ষণে মোহ জড় ছাড়ি বনগমনে চিত্ত বড়ি বিষ্ণুর মায়া করি দূর নগরু হইলা বাহার মন আনন্দে তিনি জন গমিলে হিমাচল বন এবে হোশুণ বিপ্রবর ধর্মনন্দন নিজ পুর স্বভাবে নিত্য কর্ম সারি অগ্নি পূজন দান করি গুরু পূজন সেবা অর্থে গৃহে মিলিলে কৃতকৃত্যে গুরু ভবনে যাই মিলি হস্তে ঘেনিলে অর্ঘ্যস্থলী তৎক্ষণে দেখি শূন্য ঘর কাতর মনে নৃপবর পুচ্ছন্তি জনে জনে চাহিঁ মো গুরু জন গলে কাহিঁ কেহি ন শুণন্তি বচন ভয়ে চাহান্তি ছন্ন ছন্ন পুণি কহন্তি জনে চাহিঁ তাত জননী গলে কাহিঁ বিদুর নাহি মোর পাশে মো তাত জননী নদিশে লোচনে নদী সই পথ কিয়ে বিধাতা বিপরীত পুত্রঙ্ক মরণে দুঃখিত কেব ন দেশে কেবা পথ নপুণ পুত্র শোক ভোলে প্রাণ ছাড়িবে গঙ্গা জলে মোর জননী তাত কাহিঁ গলে মো অসহ্য কি পাই দুঃখ সাগরে নিমজ্জিলে মোর দুষ্কৃত কর্ম ফলে এমন্তে ধর্ম সুত বাণী সারথি কহে তাহা শুণি শ্রী সুত উবাচ শুণ হে নৃপ চূড়ামণি তোহর পিয়র জননী
রজনী কালে গলে কাহি সর্বথা ন জানই মুহি মোর জীবন দুঃখ ভরে বুড়িলা দুর্গম সাগরে এমন্তে কহি মন খেদ গগনে শুনি বীণা বাদ্য পুণি চাহিলে অন্তরীক্ষে নারদ মিলিলে প্রত্যক্ষে তুম্ভুরু অছি তাঙ্ক সঙ্গে বীণা বিনোদে নানা রঙ্গে নারদ হরি গুণ গাই পুলক রোম পন্তি দেহি আনন্দে অশ্রু জল স্ফুরে মিলিলে রাজার নগরে দেখি সম্ভ্রমে নৃপমণি আসন জল বেগে আনি মুনিঙ্কু আসনে বসাই বেনি চরণ করে ধোই চরণে পুজি বিধি মতে কহন্তি নারদ অগ্রতে ভূব্রহ্মা সুত শুণ তুম্ভে যাহা পুচ্ছই কহ এবে সে প্রশ্ন কহ তুম্ভে ভলে মোতা তমাত কেণে গলে মোহর কর্ম দুঃখ শুণ মো মুনি তুম্ভে ভলে জাণ গভীর জলে নাব থই নাবিক যে সনে পলাই তেমন্ত করি গলে মোতে অধিক কহিবি মু কেতে চক্ষু বিহীনে ঘোর বনে জীবন ধরিবে কে শনে যুধিষ্ঠিরঙ্ক এ বচনে মুনি কহন্তি অবধানে নারদ উবাচ ভন্রূপ শোক তু ন কর ঈশ্বর মায়ায় সংসার প্রাণী ভিয়াণ মায়া যোগে খেলই সংযোগে বিযোগে গোরু নাসিকা জেহ্নে বিন্ধি আকর্ষি চর্ম রজু বান্ধি সে জেহ্নে প্রাণী ভার বহে অন্তরে খেদ দুঃখ সহে সে দান পড়ই যে মন্তে কন্দুক চক্রে সে হিমতে সংসার ঈশ্বরর ইচ্ছা এ ভাব পথে গুরু দীক্ষা তু রাজা তোতে হি ন জানু সংসার সত্য প্রায় মনু সত্য কি মিথ্যা বেনি পথে নিশ্চেন কর তুহি চিতে অজ্ঞান মোহ জড় চিত্তে এ দান শৌচ দৃঢ় ব্রতে তুজে পচারু স্নেহ ভাবে অরণ্যে কে মন্তে বঞ্চিবে এ দেহ পঞ্চভূতে পড়ি অবিদ্যা কাম কার্যে জড়ি সংসার দেহ নীতি দুঃখী এ কাহি তোর প্রাণ রখি উরগ গলিছি যাহাকু সে কাহি রখিব আনকু দেখ প্রত্যক্ষ নৃপ বর বিষ্ণুর মায়া খেল ঘর যা মায়া ন জানে ঈশ্বর কে তাহা করিব গোচর এ মায়া পরিত্রাণ কাহি সংসারে নর দেহ বহি বড়ঙ্ক গতি দেখি সানে সেনা সে ক্রিয়া আনে আনে এ জীব জীবঙ্ক আহার কেবল অটে নির্বিকার ভাব অশেষ ভাবে পুরি একই আত্মা নর হরি সে মায়া করি পারে দূর যে নিত্য প্রভু চক্রধর সে হরি নিত্য বিশ্বরূপে নর শরীরে মোহ কল্পে ভারানিবারে ধনু ধরি দুর্জন সমূহ সংহারি নিজ জনঙ্কু রক্ষা করে এমন্তে সংসারে বিহরে দেহকু রক্ষা করি তো সে এবে বর্তই অবশেষে যাবত থিব চক্রধর তাবত তুম্ভ অধিকার এবে হো শুণ সামরথা সে বিষ্ণু পুরাণ ব্যবস্থা বিদুর ধ্রুত রাষ্ট্রবেণী সঙ্গতে পতিব্রতা ঘেনি হিমবন্তর যে দক্ষিণে ঋষি আশ্রমে ঘোর বনে স্বর্ধনি নামে সুর নদী ভরত খণ্ডে যে প্রসিদ্ধি সে জলে নিত্য করি স্নান অনেক করি হোমদান কেবল মাত্র জল ভক্ষী শরীরে জীব আত্মা রক্ষি পবনে নিঃশ্বাস ধারণে কঠোর তপ আচরণে দৃঢ় আসনে বসি ধীরে ইন্দ্রিয় রুন্ধিণ শরীরে সর্ববিষয় রস তেজি হরিচরণে ভাবে ভজি মন ছাড়ই তিনি গুণে সম্পাদি গোবিন্দ চরণে বিজ্ঞান আত্মজ্ঞান ভরি জীব পরম এক করি প্রবেশ করি অঙ্গ ধরে নিবার জেহ্নে ঘটকারে প্রাণ স্থাপিব পরবেশে যে অবা রহে অবশেষে নির্গুণ মায়া নাশ করি হেলে তরই ভববারি সর্ববিষয় যুগ বলে নিবারি আসই নিশ্চলে নিশ্চলে সর্বপ্রায় লেখি কিয় বা অন্য বিঘ্ন অছি আজ হুঁ পাঞ্চ দিন অন্তে প্রাণ ছাড়িবে যোগ মতে তপন তেজে গ্রীষ্মকালে পবন যোগে দাবা নলে দহন হইবে শরীরে পত্নী যে থিব অভ্যন্তরে তক্ষণে স্বামী ধরি কোলে ভস্ম সে হইবে অনলে তা দেখি বিদুর শরীর ভয়ে কম্পিব থর হর হৃদে সুমরি নর হরি বেগে সেবনু অপসরি তীর্থ সেবনে অবধান কহিলে শুণ হে রাজন এমন্ত রাজা আগে কহি
তুম্বুরু সঙ্গে বীণা বাই আকাশ মার্গে গলে মুনি ধর্মনন্দন তাহা শুনি তত্ত্ববচন হৃদে গুণী বিষ্ণুর মায়া পরিমাণী সর্বসংশয় দূর করি রাজ্যপালনে চিত্ত ভরি কহই বিপ্র জগন্নাথ সুজনে চিন্ত কৃষ্ণ পথ। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাম সংহিতায়াম বৈয়াসিক্যাম প্রথমস্কন্ধে নারদ যুধিষ্ঠির সংবাদে নাম ত্রয়োদশ অধ্যায়।